ਗਿਆ ਕਾਤਲ ਤੋਂ ਨਾ ਇਸ ਤੋਂ ਬਾਹਰ ਚੱਕਿਆ ਦੱਸੋ ਕਿਹਨੇ ਪਿੰਜਰੇ 'ਚ ਸ਼ੇਰ ਡੱਕਿਆ ਵੀ ਸਟੈਪ ਰਾਣੇ ਚੱਕਣੇ ਸਟੈਪ ਨੀ ਤੇਰੇ ਸ਼ਹਿਰ ਵਿੱਚ ਖਾਲੀ ਕਰੂੰ ਕਲਿਪ ਨੀ ਇੱਕ ਦੀਪ ਖੜੀ ਮੇਰੀ ਥਾਣੇ ਦੇ ਵਿੱਚ ਪਰਲੇ ਦੇ ਮੈਂ ਦੋ ਲੈਣਾ ਨੀ ਮੈਂ ਡਾਕੂ ਨੀ ਮੈਂ ਡਾਕੂ ਇੱਕ ਨੰਬਰ ਦਾ ਹਾਂ ਜਿਹੜੀ ਜੀਤ ਆਖੇ ਉਹ ਖੋ ਲੈਣਾ ਨੀ ਮੈਂ ਡਾਕੂ ਇੱਕ ਨੰਬਰ ਮੇਰੀ হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বিশ্বের জনপ্রিয় 10 জন গায়কদের খালি গলায় গাওয়া রাতারাতি ভাইরাল হওয়া সেরা 10টি গান, যাদের গান অটোটিউন ছাড়া খালি গলায় শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। হায় মেরে নাল দিয়া সব পার্লার সাজদিয়া রহেন্দিয়া, হায় হায় লাইট করা দে মেরে কালে ওয়াল ওয়ে, वे कित्थों सजा तेरे लई सारे सूट पराणिया, हाय पराणिया, मैनू लहंगा ले दे महंगा जा मर जाणिया, इन्ने पैसे दस तू कि तुम पला गाली रूबर बिजली देखाली, देखे देखे गई दे बर रिमित गौ वाली, रिमित गौ वाली और रिमित गौ वाली। সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও আপনার পছন্দের সব সিঙ্গারদের অরিজিনাল ভয়েসে গান শুনতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেননা অটোটিউন দিয়ে শুনলে তো ছাগলের ভয়েসও জোস লাগে। তো চলুন গাইস, আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এই সময় তুমি শুরু করো। কোকোনট মে লসি মিলা কে আ যাও সারে মুড বনা কে অল দ্য রজনী ফ্যান্স ডোন্ট মিস দা চান্স। এখন পর্যন্ত ইউটিউবে অরিজিনাল এই গানের ভিউ 300 মিলিয়ন, যা সেই সময় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। তো যাই হোক গাইস, এরপর দেখবেন জনপ্রিয় গায়িকা কানিকা কাপুরের অরিজিনাল কণ্ঠে গান চিটিয়া কালায়। হতুলে আদে মেনু গোল্ডেন ঝুমকে হে মে কন্না বিচ পাও চুম চুমকে মন যাবে হে মেনু শপিং করা দে রিকোয়েস্ট আ পাইয়া ওয়ে কাম অন চিটিয়া কালাইয়া ওয়ে। ছোটবেলার খুব বিখ্যাত একটি গান এটি, এলাকার অলিগলি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে বাজানো হতো গানটি। সো গাইজ, এর পরে রয়েছে ইন্ডিয়ান জনপ্রিয় সিঙ্গার জুবিন নটিয়ালের লুট গায়ে গানের খালি গলায় গান। আসমান মে জো খুদা হে উসসে মেরি ইহি দুআ হে চাঁদ মে হর রোজ ইয়ে দেখু তেরে সাথ মে অরিজিনাল গানের মতোই জুবিনের খালি কণ্ঠে এই গান দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হয়েছে। সো যাই হোক গাইস, এর পর দেখবেন বাদশার সেই বিখ্যাত গান পানি পানিতে আশা তার অরিজিনাল কণ্ঠে গাওয়া গান। গানটি বিশ্বব্যাপী এতটাই জনপ্রিয় হয়েছিল যে মাত্র 2 বছরে ইউটিউবে এই গানের ভিউ ছড়িয়েছে 800 মিলিয়নের বেশি। সো গাইজ, এর পরে রয়েছে ইন্ডিয়ান গায়িকা দিওয়ানি বানসালিয়ের ভাস্তে গানের খালি গলায় গাওয়া গান। যে যাই বলেন, আমার কিন্তু দিওয়ানির অরিজিনাল কণ্ঠ খুব বাজে লেগেছে, তার চেয়ে মূল গানটি ভালো ছিল। তো যাই হোক গাইস, এর পর দেখবেন বি প্যারাকের মান ভাইরিয়া 2.0 গানের অরিজিনাল ভার্সন। মিলা মানে বো দহলিজ নহীঁ হো
মাত্র এক বছরে গানটি ইউটিউবে 300 মিলিয়নের বেশি ভিউ অর্জন করেছে, যা সত্যি প্রশংসনীয়। গাইজ, এর পরে রয়েছে ইন্ডিয়ান গায়িকা জনিতার খালি গলায় গাওয়া গান ব্রেক আপ সং। পাবলিক রিয়েকশন দেখে বোঝাই যাচ্ছে জনিতার অরিজিনাল কণ্ঠ দর্শক মহলে কতটা প্রশংসিত হয়েছে। তো যাই হোক গাইস, এর পর দেখবেন আতিফ আসলামের জিনা জিনা গান খালি গলায় শুনতে কেমন। हाँ सीखा मैंने जीना मेरे हमदम, ना सीखा कभी जीना जीना कैसे जीना, ना सीखा जीना तेरे बिना हमदम। आज থেকে 8 বছর আগের একটি গান এটি, তবে এখনো গানটি শুনলে অন্য এক ভালো লাগা কাজ করে। हाँ सीखा मैंने जीना जीना कैसे जीना, हाँ सीखा मैंने जीना। नेक्स्ट। सो गाइस, এর পরে রয়েছে জনপ্রিয় গায়িকা নেহা কাক্কারের খালি গলায় মিলে হো তুম গানটি। बड़े नसीबों से चुराया है मैंने किस्मत की लकीरों से। বর্তমানে এই গানের ভিউ 1.2 বিলিয়নের বেশি। মিলে হো তুম হমকো বড়ে নসিবোঁ সে চুরায়া হ্যায়। তো যাই হোক গাইস, সর্বশেষ এখন অরিজিৎ সিং এর মেরি আশিকি গান, যেটি তিনি এক ইন্টারভিউতে খালি গলায় গিয়েছেন। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो अब तुम ही हो जिंदगी। সো গাইজ, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।